বন্ধুগণ আজকে দেখবা গাতাইছি মু খুব বেশি রোদ্দের আর এই রোদের মাঝে পুরা এরিয়ার মাছ এই গাতাত পড়ছই আর কদিন আগে তো ফ্লাড গেছে আর এখন ফ্লাডের জল কমে গেছে আর এখন যেটা ফ্লাডও মাছ আইসলা সব গাতায় গাতায় পড়ি গেছেন এখন গাতাইছি মু আপনারা দেখবা কতটা মাছ পাইল না পাই লগে থাকবা। আর বন্ধুগণ আকাশও তো রোদ দেখতরানি খুব বেশি রোদ ও জায়গায় হিসিমু হিসিয়া কতটা মাছ পাই দেখবা। আর বিশেষ করে আমার দর্শকের অনুরোধ আমার দর্শকে কইছেন মাছের ভিডিও তারা পাইতরা না ওই আজকে মাছও মারিলেইমু আর তারা দেখাইলেইমু। আর সবচেয়ে মজা লাগে যখন দর্শকে কইন আমার সাবস্ক্রাইবার আপনার সাবস্ক্রাইবার আমরা তো খুব ভালো লাগে মজা লাগে এটা টেকা দিয়েও কিনতে পাওয়া যায় না আর কিনারও যখন হঠাৎ একজন মানুষে কইল দাদা আপনার তো চ্যানেল আমি সাবস্ক্রাইব করিয়া রাখছি তো এই কথা শোনার পরে খুব ভালো লাগে। দেখুন ছোটো মোটো মানুষ আর আমার ভিডিও তারা দেখুন সবে এর লেগে তো খুব ভালো লাগে। তো আজকে দেখাই আমার দর্শকরে গাতাইসের ভিডিও গাতাই ওই দেখুন বান দিলেই আনলে তো মাছ বাকি বাই দিয়ে বান না দিলে আর হয় গাল্লি গাল্লি বন্ধ করে নিলাম আর হ সাইডে আর একটা গাল্লি আছে বন্ধুগণ জল খুব গরম হয়েছে খুব গরম হয়েছে জল একবার রেডি হয়ে লাগি যাই হইল ফেলই ফেলইটা বই দিই এখন ও আছে বালতি হলই বালতি হলই এখন দর্শক বিন্দু লাগাইলাম ফেলইন বালতি দিয়েছি মার ওই দেখুন অত বেশি রোদ দিয়ে ওই দিন মাছ মরি গেছে গ্লাসের মাঝে একবার সব ওই দিন মাছ মরি গেছে মরা মাছ আর ওই দিন গরম রোদ দিয়ে ওই দিন জিতা মাছ ওই দিন চেং চেং দেখা জানি চেং মাছ আর আরও আছে সেই মনতলা ফুরি লাগাই দি শক্ত ফুরি আমার লগে আছেন উৎকর্ষ নাথ লাইক করতা শেয়ার করতা কমেন্ট করতা আর ও আছে টুসি নাথ আমি ক্যামেরাম্যান বাই বাই ক্যামেরাম্যান বাই বাই আর ও আছে আমরা মাহিরানী নাথ তাই বৃহস্পতিবারে বার্থডে সব আইবাই তার বার্থডেত মাছ দিয়ে খাওয়াইতাইনি না কেক খাওয়াইতাই কেক খাওয়াইতাই আমরা সব ব্যবস্থা করি। তো বন্ধুগণ এখন দেখবা আমরা হিসিতাম আমরা সব রেডি করে লইছি হিসা আরম্ভ করিতাম ধরো না ইন্দে রাখি না পড়ি গেছি তো বন্ধুগণ স্টার্ট ভাই শোর দেখা যান না আজকে একজন সাবস্ক্রাইবার রে পাইছি তো দাদার বয়স বেজান হইব দাদাই কইন আপনার ভিডিও সব সময় দেখি মাছের ভিডিও গাঁর ভিডিও এটা খুব মজা লাগে তি কথা কোয়ার পরে বুঝছি ওইটা 1 লাখ টাকা দিলে ওইলা শান্তি দিত না ওলা শান্তি পাইছি ও মাতকান শুনিয়া সাবস্ক্রাইবার শুনিয়া আপনারাও সাবস্ক্রাইব করবা আর কমেন্ট জানাইবা কমেন্ট লিখে দিবা তো বুঝমু আপনার মানুষ চিনমু আর এমনি খালি দেখলে লাইক করলে বোঝা যায় না কমেন্টও লেখলে তো আমরা বুঝমু আর আপনারা দেখুন মাছের ভিডিও আমার এখানেও যাইতো দেখাই
পরে দেখাইমু। তো বন্ধুগণ ফ্লাড গেছে, ফ্লাড যাওয়ার পরে প্রথম গাত্তা আইসি আর ওই আপনারা দেখাইম গাত্তা আইসি আর এখন দেখিয়া বড় মাছের ফোনা আইসি, এদিকে জলও ঢুকে আছে নই। ওই দিন বড় মাছ আছে, গাত্তাত বড় মাছ আছে, ওই দিন বড় মাছ সব দৌড়বায় দাঁড়াও। তারা দৌড়তা করিয়া খুব মজা করতা, ফুর্তি করতা, তারা দৌড়তা মাছ সবে দৌড়বায়। আমরা হিছিলাই ও আমার আরো ভাই সাহায্য করে আমারে নাও হলেই নাও মাছ ধরো, ওই ধরো সব ধরো, আমো গিয়া ধরো গিয়া সবে ধরো মাছ, সব ধর, উড়িও না মাছ, উড়িও না, ধরো খালি ধরে হলেই রাখো। ধরো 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 হলইত তো বালতিত, তো হলইত বালতিত রাখো। ও সিংহে মারবো, সিংহে মারবো, সিং আছে মারবো। ও বড় মাছ ধরো। এই রে বই গেছ নি। ধরো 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 বড় মাছ ধরো, তুমিও বড় মাছ ধরছো, ধরো হলই তো। তো বন্ধুগণ ফ্লাট যাওয়ায় মাছ বড় মাছ দিকে পাওয়া যায়, বড় মাছের ফোনা দুই একটা ঢুকছই আর রই দিয়ে মাছ ফসাই লিছে পুরা। ওদিকে ওদিকে ওই দন চেং ছোটো একটা বাইন আরও আছে না। দেখি তোমরা এখানে কতটা মাছ আইছে। ওই বন্ধু গানা লাই মাছ নিয়ে সামনে দিস না। কুচিয়া মাছ এটা দেন দেখ না, এটা কুচিয়া মাছ। লাইক করবা, লাইক করবা, শেয়ার করবা, কিলা কিলা কমেন্ট হইছে কত মাছ এটা কত উড়া তো অনম না হ্যাঁ মাছ ধরা লাগবে। এই ফুলি গেছে, ধরো ধরো ধরো, আনো আনো আনো। বন্ধুগণ জল ছাড়া হয়ে গেছে, আরো একদিন হিসাব হইব। বালতি দাও বালতি দাও,
জল দো। ওই দেখুন বড় মাছের বনক পাওয়া গেছে, ফ্লাটেও জল মাছ আসুন, বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখুন। বাইং মাছও আসুন, নৌবেজান মাছ। তো বন্ধুগণ দেখাইলাম আপনারা রে বন্ধুর গাত্তা আইসিয়া মাছ ধরার ভিডিও, কেমন লাগলো আমার কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আজকে আর বাদ দিলে আর খুব বেশি ওরা রোদ উঠছে, ওই দেখুন আগুন রোদ। আর অন্য আরও দিন দেখাই অন্য মাছের ভিডিও। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর গাত্তা উত্তা থাকলে আপনারা কিনারও হিসিবা, হিসিয়া মাছ ধরবা।